সুধী দর্শক, আজকের বিষয়টি হচ্ছে কাশি। ইংলিশে এটাকে বলে কফ। এই কাশি নিয়ে আমাদের কাছে অনেকে আসেন। কাশির অনেক ধরনের কারণ আছে, আমরা সবগুলো বা সেগুলোর দিকে যাচ্ছি না। আজকে একটি যেটা মোস্ট কমন এবং একটা মেডিকেশনের কারণে হয়ে থাকে সেটি আপনাদেরকে জানাবো। দেখুন, অনেকে ডায়াবেটিসে আক্রান্ত, অনেকের ব্লাড প্রেশার নর্মাল থাকে, তারপরেও ডাক্তার ডায়াবেটিস রোগীদেরকে একটা ব্লাড প্রেশারের ওষুধ দেয়, কিন্তু সেই ওষুধটা ব্লাড প্রেশারের জন্য দেওয়া হয় না, সেই ওষুধটা দেওয়া হয় কিডনি প্রোটেকশনের জন্য। এটাকে মেডিকেল টার্ম বলা হয় এইস ইনহিবিটর অথবা ARBs। সো আপনার এই টার্মটা মনে রাখার দরকার নাই, ওষুধের জাস্ট নামটা মনে রাখেন, লিসিনোপ্রিল, র্যামিপ্রিল অথবা লোসার্টান, ভ্যালসার্টান, ওলমিসার্টান, ওগুলো হচ্ছে ARBs। আর এইস ইনহিবিটর হচ্ছে লিসিনোপ্রিল, র্যামিপ্রিল, প্রিল জাতীয় যে সমস্ত ওষুধগুলো আছে এটা কিডনি প্রোটেকশনের জন্য দেওয়া হয় প্রথমে। আর এই ওষুধগুলোর সাইড এফেক্ট হচ্ছে কাশি, খুসখুসে কাশি, শুকনো কাশি। অনেকে বলবে যে আমি অ্যালার্জির ওষুধ খাচ্ছি, তারপরে অ্যাসিডের ওষুধ খাচ্ছি, কিন্তু আমার কাশি তো আর যাচ্ছে না। ডক্টর আমাকে 2-3 মাস আগে একটা ডায়াবেটিসের ওষুধের সাথে প্রেশারের ওষুধ দিয়েছেন এবং ওটা খাওয়ার পর থেকেই আমার এই ধরনের কাশি হচ্ছে। তাহলে মনে রাখবেন, যদি কোনো নতুন মেডিকেশন শুরু করার পরে কোনো সিমটমস আসে, প্রবলেম আসে, তাহলে মনে করবেন যে ওই মেডিকেশনটাই মোস্টলি দায়ী। তারপরেও ডাক্তারের সাথে পরামর্শ করবেন। যদি কাশির ওষুধ, কাশি না, যদি ব্লাড প্রেশারের ওষুধটা দিয়ে থাকে কিডনি প্রোটেকশনের জন্য, লিসিনোপ্রিল, র্যামিপ্রিল এই জাতীয় ওষুধ ডাক্তার প্রেসক্রাইব করে, আর তারপরে যদি আপনার কাশি হয়, কাশি যাচ্ছেই না, ওইটা খাওয়ার পরেই শুরু হলো, অনেক ধরনের ওষুধ সেবন করার পরেও যাচ্ছে না, তাহলে ওষুধটা বন্ধ রেখে আপনি ডাক্তারের সাথে পরামর্শ করবেন, অথবা আগে ডাক্তারকে কল করবেন, ডাক্তারের সাথে পরামর্শ করেই ওষুধটা বন্ধ করবেন। মনে রাখবেন, এই ওষুধটার বদলে আমরা তখন আরেকটা ওষুধ দিই, লোসার্টান, ওলমিসার্টান, ভ্যালসার্টান। সেটাতেও কাশি হতে পারে, কিন্তু সেটা লেস, খুব কম পেশেন্টেরই সেটাতে কাশি হয়। যদি দুটোতেই কাশি হয় তাহলে আমরা টোটালি ওষুধ দুটো বন্ধ করে দিব। এই গ্রুপের কোনো ওষুধই আপনাকে দেওয়া যাবে না। মনে রাখবেন, অবশ্যই যদি এই ধরনের মেডিকেশনে আপনার কাশি ইমপ্রুভ না হয়, কাশি পারসিস্টেন্ট, কন্টিনিউয়াস, অলওয়েজ থাকে, তাহলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আপনার এই ধরনের ওষুধ খাওয়া থেকে বিরত থাকতে হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, শীঘ্রই দেখা হবে।